আজ সে কতদিন নিশ্চিন্দিপুর দেখে নাই, 3 বৎসর কতকাল। সে জানে নিশ্চিন্দিপুর তাহাকে দিন রাতে সবসময় ডাকে, শাখারি পুকুর ডাক দেয়, বাঁশবনটা ডাক দেয়, সোনাডাঙ্গার মাঠ ডাক দেয়, কদমতলার সাহেবের ঘাট ডাক দেয়, দেবী বিশালক্ষী ডাক দেন, পুরো ভিটার মিষ্ট লেবু গাছের ফুলের গন্ধে সজনেতলার ছায়া ছায়া আবার কবে গতিবিধি, আবার কবে তাহাদের বাড়ির ধারে শিরি সোদালি বনে পাখির ডাক। এতদিনে তাহাদের সেখানে ইছামতিতে বর্ষার ঢল নামিয়াছে, ঘাটের পথে শিমুলতলায় জল উঠিয়াছে, ঝোপে ঝোপে নাটা কাটা বন কলমির ফুল ধরিয়াছে, বন অপরাজিতা নীল ফুলে বনের মাথা ছাওয়া। তাহাদের গ্রামের ঘাটটাতে কুচ্ছপের পাশে রাজু কাকা হয়তো এতক্ষণে তাহার অভ্যাস মতো অবেলা স্নান করিতে নামিয়াছে, চালতে পোতার বাঁকে তো নতুন কষার বনের ধারে ধারে অক্রুর মাছি মাছ ধরিবার দোয়ারি পাতিয়াছে। আজ সেখানকার হাটবার, ঠাকুরজি পুকুরে সেই বটগাছটার পিছনে দিগন্তের কুলে রাঙা আগুনের ফেনার মতো সূর্য অস্ত যাইতেছে, আর তাহারই তলাকার মেঠোপদ বাহিয়া গ্রামের ছেলে পটু নীলু তিনু ভোলা সব হাট করিয়া ফিরিতেছে। এতক্ষণে তাদের বনে ঘেরা বাড়িটা আর উঠানটাতে ঘন কাল ঘন ছায়া পড়িয়া আসিতেছে, কিচকিচ করিয়া পাখি ডাকিতেছে, সেই মিষ্ট নিঃশব্দ শান্ত বৈকাল, সেই হলদে পাখিটা আজও আসিয়া পাঁচিলের ওপর কঞ্চির ডালটাতে সেই রকমই বসে, মায়ের হাতে পোতা লেবু চাটাটাতে হয়তো এতদিন লেবু ফলিতেছে। আরও কিছুক্ষণ পরে তাহাদের সে ফিটায় সন্ধ্যার অন্ধকার হইয়া যাইবে, কিন্তু সে সন্ধ্যায় সেখানে কেউ সাঁত জ্বালিবে না, প্রদীপ দেখাইবে না, রূপকথা বলিবে না। জনহীন ভিটার উঠান ভরা কালমেঘের জঙ্গলে ঝিঁচি পোকা ডাকিবে, গভীর রাত্রে পিছনের ঘন বনে জগডুমুর গাছে লক্ষ্মী প্যাঁচা রব শোনা যাইবে, কেহ কোনোদিন সেদিকে মারাইবে না। গভীর জঙ্গলে চাপা পড়া মায়ের শিলেবু গাছটার সন্ধান কেউ কোনোদিন জানিবে না, ওর কলমির ফুল ফুটিয়া আপনে আপনা আপনি ঝরিয়া পড়িবে, কুল নোনা মিথ্যাই পাকিবে, হলদে ডানা তেরো পাখিটা কাঁদিয়া কাঁদিয়া ফিরিবে, বনের ধারে সে অপূর্ব মায়াময় বৈকালগুলি মিছে মিছি নামিবে চিরদিন। ওবেলা এক উঠান লোকের সম্মুখে বিনা বিচারে মার খাইয়াও তাহার চোখ দিয়ে এক ফোঁটা জল বাহির হয় নাই, কিন্তু এখন নির্জন ঘরের জানালাতে একা একা দাঁড়াইয়া হঠাৎ সে কাঁদিয়া আকুল হইল, উচ্ছ্বসিত চোখের জল ঝরঝড় করিয়া পড়িয়া তাহার সুন্দর কপোল ভাসিয়া দিতেই চোখ মুছিতে হাত উঠাইয়া আকুল সুরে মনে মনে বলিল, আমাদের যেন নিশ্চিন্দিপুর ফেরা হয়, ভগবান তুমি এই করো ঠিক যেন নিশ্চিন্দিপুর যা হয়, নইলে বাঁচব না, পায়ে পড়ি তোমার। পথের দেবতা প্রসন্ন হাসিয়া বলেন, মূর্খ বালক, পথ তো তোমার শেষ হয় নাই, তোমাদের গ্রামের বাঁশের বনে ঠ্যাঙালে বিরুরায়ের বটতলায় কি ধলচিতের খেয়াঘাটের সীমানায় তোমাদের সোনাডাঙ্গা মাঠ ছাড়িয়ে ইছামতি পার হয়ে পদ্ম ফুলে ভরা মধুখালী বিলের পাশ কাটিয়ে বেত্রবতীর খেয়ায় পাড়ি দিয়ে পথ আমার চলে গেল সামনে সামনে শুধুই সামনে, দেশ ছেড়ে বিদেশের দিকে, সূর্যোদয় ছেড়ে সূর্যাস্তের দিকে, জানার গণ্ডি এড়িয়ে অপরিচয়ের উদ্দেশ্যে, দিন রাত্রি পার হয়ে, জন্ম মরণ পার হয়ে, মাস বর্ষ মন্যন্তর মহাযুগ পার হয়ে চলে যায়, তোমাদের মর্মর জীবনের স্বপ্ন শ্যাওলা ছাতার দল ভরে আসে, পথ আমার তখনও পুরোয় না, চলে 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 এগিয়ে চলে। অনির্বাণ তার বিনাশনে শুধু অনন্তকাল আর অনন্ত আকাশ, সে পথের বিচিত্র আনন্দ যাত্রার অদৃশ্য তিলক তোমার লদাটে পড়িয়েই তো তোমায় ঘর ছাড়া করে এনেছি, চলো এগিয়ে যাই।